আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো রাখছে। তো আজকে কি কি কালেকশনে আছে ভাই? চলেন ফয়সাল ভাই, আজকে আপনাকে রিল্যাক্সে একটু পাখি দেখাই ইনশাআল্লাহ এবং পাখি সম্বন্ধে বোঝাই। জি অবশ্যই ভাই, আপনাকে না দর্শকদের বোঝাই। দর্শকদেরকে। আমার থেকে হয়তো অনেকেই আছে ভালো বোঝে, যারা আপনারা নতুন তাদের জন্য এই পরামর্শ। পাখি পালার জন্য এখানে আমরা ব্যাগ ধরি। হ্যাঁ, জি এই যে পাইনাপেল কোনোর বেবিগুলো দেখছেন, ঠিক আছে? জি জি ভাই, বেবিগুলো আমারটা যে ভালো তা না, জি পাখি সুস্থ এটা হচ্ছে বড় কথা। এটা বড় কথা না, পাখিগুলো হেলদি কোয়ালিটি ভাই। হচ্ছে পরের কথা, আগে হচ্ছে সুস্থ। এই পাখিগুলো সুস্থ ভাই। হ্যাঁ, সুস্থ কারণ পাখি, এদের অ্যাক্টিভ পাখি। গায়ের লোম এবং হ্যাঁ। ফিটনেস দেখে বোঝা যাচ্ছে। এই পাখিগুলো যেগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো বয়স 25 দিন, 26 দিন বা 20 দিন এরকম একটু কম বেশি হয়ে থাকে। জি, অ্যাকুরেট আমরা কেউ বলতে পারি একটা না। একটু হাতে নেন ভাই, একটা পাখি একটু হাতে নেন। আচ্ছা, আমি এখান থেকে দুইটা পাখি হাতে নিই। দুইটাই আছে। এই যে বেবিগুলো নেবেন, জি অবশ্যই এদের টেক কেয়ার করতে আপনারা নিয়ে যাওয়ার সাথে সাথে আমাদের না বলে কি করেন, এই ছোট বাচ্চাটা খাঁচার মধ্যে দিয়ে দেন। না, খাঁচার ভিতরে দিলে হবে না। খাঁচায় দেওয়া যাবে না, কার্টুনে রাখতে হবে। হ্যান্ড ফিড শেষ হয়ে গেছে, টেনশনের কিছু নাই। বাচ্চাদের যে রাইস স্যালাইনটা আছে, হ্যান্ড ফিডের মতো গুলা খাওয়াই দেন। এটা ইমার্জেন্সি, ইমার্জেন্সি, কোনো প্রবলেম, কোনো সমস্যা নেই। সমস্যা নেই। ঠিক আছে, বরং ফিট থাকবে, ভালো থাকবে। কারণ আমাদের বাচ্চারা অসুস্থ হয়ে গেলে বা হ্যাঁ, ইয়ে হয়ে গেলে, rice এরা saline জার্নি দেওয়া করলে এমনি একটু সমস্যা থাকে। রাইস স্যালাইন খাওয়া যায় ভাই। পার পিস কেমন? পার পিস হচ্ছে আপনার 4,500 টাকা করে পড়বে। এটা কি একদম ভাই না আলোচনা ভাই, সাপেক্ষে মাইনাস? এটা একটু হয়তো অনার করতে পারবো, আপনি একটু channel করতে দেখে। পারবেন, আচ্ছা। জি, কারণ হাই রেটে কেনা আপনাদের কাছ থেকে আমরা কিনি, এত বড় ফার্ম আমার নাই, এগুলো মিথ্যা কথা। ঠিক আছে, যে আমার ফার্ম আছে। আচ্ছা, অ্যালবিনিও দেখা যাচ্ছে, রিংনেট দেখা যাচ্ছে, এই হলো। এই অ্যালবিনো গুলো হচ্ছে আপনার 4,000 টাকা পার পিস জোড়া নিলে, আপনার চ্যানেল দেখে আসলে 7,000 টাকা পড়বে। 7,000 টাকা পড়বে জোড়া। জি, এখানে রিংনেকের বেবি আছে, লোটিনো রিংনেক। বয়স কত দিন ভাই? 25 দিন এরকম? 25 দিন 20 দিন। 25 দিন বা 20 দিন। হ্যাঁ, দাম কি একই হবে ভাই? একই দাম, ফিক্স আপনার 15,000 টাকা ফিক্স 15,000 টাকা। পুরো 15,000 টাকা পিস, জোড়া না। জোড়া না। অনেকে দুইটা হাতে তুলে কবে দুইটা দেখায় তো 15,000 করে। ঠিক আছে, এটা হচ্ছে পাইনাপেলের বেবি, এটা ডাবল পাইনাপেলের বেবি দুইটা আছে না? পাইনাপেল সব পাইনাপেল, ছোট বড় যা দেখছেন। এটা হচ্ছে হাইপারের বেবি। হাইপার। হ্যাঁ, হাইপার কিভাবে হয় দেখেন, চোখের রিং সহ হচ্ছে লাল, মাথার উপরেও লাল, জি জি জি। এদিকেও লাল, এর যে ঠ্যাং হবে ঠ্যাংয়ের এদিক দিয়েও লাল হবে। ঠিক আছে, এদিকেও লাল। ঠিক আছে, এই বেবি এইটার দাম পড়বে 5,000 টাকা। জি, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট আছে ভাই। হাইপারের বেবি একটু কমায় রাখবেন ইনশাআল্লাহ। আচ্ছা, একটু কমায় রাখবে। আচ্ছা, এটা হচ্ছে সানকুনুরের বেবি। সানকুনুরের বেবি, ঠিক আছে, ফুললি অ্যাক্টিভ। এক পিস। এটা দাম কত রাখবেন? কোনো দাম দর নাই, আপনার চ্যানেল দেখে আসলে ফিক্সড। এটা 13,000 টাকা। 13,000 টাকা। জি, মানে একদম স্বাস্থ্য অনেক ভালো, দেখেন গুদো গুদো অনেক লাভ। মাশাআল্লাহ। হ্যাঁ, বডি ঠিক আছে, পুরো ফুল ফ্লাইং ট্যাম। জি। আপনারা আসলে যারা শখে পালতে চান, দেখেন পুতুলের মতন যা করবেন সেভাবেই আছে ভাই। অ্যালবিনিও গুলো হচ্ছে আপনার, এই অ্যালবিনোটা হচ্ছে ফিমেল, হাতেরটা পাইট। হ্যাঁ, আর এটা হোয়াইট ফেসটা, এটা হচ্ছে আপনার হোয়াইট ফেস মেল। জি, মেল। এটা দুইবার ডিম বাচ্চা করা। ডিম বাচ্চা করা। হ্যাঁ, এটা নিলে আপনার 9,000 টাকা জোড়া পড়বে। আচ্ছা, এটা একই প্রাইস হয় নাকি কম বেশি আছে? সেম, দুইটা সেম জিনিস, 9,000 টাকা। একই বয়স। ভাই এখানে যে লুটিনো গুলো পড়বে 5,000 টাকা, 6.5 মাস বয়স। আচ্ছা, 6.5 মাস বয়স। হ্যাঁ, এগুলো 5,000 টাকা জোড়া পড়বে, সব রেড আই। সব রেড আই। হ্যাঁ, এই ঝর্ণা পাল, এটার সাথে এই ঝর্ণা পাল দুইবার ডিম বাচ্চা করা, এটার দাম পড়বে 5,000 টাকা। 5,000 টাকা। হোয়াইট ঝর্ণা পালের সাথে লটিনো ঝর্ণা পাল। ঠিক আছে, জি জি এখানে পেস্ট কালার যে লাভবারটা দেখতে পাচ্ছেন, ফিশার। জি জি। এটা হচ্ছে জঙ্গল লাইব্রেরির, এটা ডিএনএ করা স্মার্ট কার্ডে আমার কাছে আছে। এই জোড়াটা পড়বে হচ্ছে আপনার 5,500। 5,500। এখানে হচ্ছে ওই যে আপনার ভায়োলেট ডবল ফ্যাক্টরের সাথে পার ব্লু, এই যে এখানে পার ব্লুটা আছে। জি জি। হ্যাঁ, এটার দাম পড়বে 8,000 টাকা। 8,000 টাকা। আচ্ছা, এখানে হচ্ছে ওই যে আপনার আরেকটা আছে দেখেন, হচ্ছে পার ব্লু জলপাই কালারের, জি। এটা পড়বে হচ্ছে 6,500। তারপরে লাভবার্ড পিস ফেস, এগুলো হচ্ছে 4,000 টাকা। 4,000 টাকা জোড়া। ওইখানে একটা আছে সেভেল ফিশার, এই সেভেল ফিশারটা পড়বে হচ্ছে আপনার 6,000 টাকা জোড়া। 6,000 টাকা জোড়া। এগুলোর বয়স হচ্ছে 5.5 মাস। 5.5 মাস সামথিং। আরে ভাই, আপনার লোকেশন আর নামটা বলুন। লোকেশন, মোবাইল নাম্বারটাও দিবেন ভাই। লোকেশন মিরপুর 12, নতুন পল্লবী থানার পিছনে সাগুপ্তা। কাগজটা। আর ফোন নম্বর 01740-347-766। ভাই, বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি? যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। ফয়সাল ভাই চ্যানেলে আমি একটা জিনিস বলে দিই, জি ভাই। সেটা হচ্ছে টিপস তো একটা দিচ্ছি। জি জি। আর একটা টিপস হচ্ছে, বক্সগুলোকে আপনার রুমের ভিতরে যেমন স্যাঁতসেঁতে বা ভিজা হয়ে যায়, অবশ্যই বক্সগুলোকে রোদ্রে দিন। ভিডিও দেওয়ার আগে অবশ্যই নিম পাতা দিয়ে দেন বক্সে। নিম পাতা।
তাহলে ছত্রাক বা জীবাণু জন্মাবে না, বাচ্চা পাখি দুইটাই ভালো থাকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন ভাই? ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা। হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো আমিও ভাই। ভাই রিংনেট কত দাম চাচ্ছেন? রিংনেক গুলার দাম চা হচ্ছে 16,000 টাকা, দামাদামি করে নেওয়া যাবে। বয়স কত ভাই? 25 থেকে 28 দিন। 25 থেকে 28 দিন, দুই একদিন এদিক সেদিক হইতে পারে আর কি। এগুলো সবগুলো হচ্ছে হল্যান্ড ব্লাডের। হল্যান্ড ব্লাড লাইনের বেবি এগুলো ভাই। এই ছোট থাকতে কি মেল ফিমেল পালতে ছোট হয়? থাকতে মেল ফিমেল বোঝা যাবে না। বোঝা যাবে অনেকে বলবে যে ছোট থেকে মেল ফিমেল বোঝা যায়, এটা সম্ভব না। এদিকে ভাই ককটেলের বাচ্চাগুলো কত ককাটেলের বাচ্চা আছে 5 পিস 2000 টাকা। 5 পিস 2000 টাকা। তারপর এখানে রেইনবো কালার আছে, ইয়েলো কালার। ইয়েলো কালার এগুলো কত করে এগুলো যাচ্ছে? পার পিস 10,000 টাকা দাম চা। 5 পিস 10। আলোচনার সাপেক্ষে মাইনাস আলোচনা কিছু কমানো যাবে। কিছু কমানো যাবে। রেড ফ্যাক্টর সানকোনের বেবি আছে। রেড ফ্যাক্টর এই যে দেখেন কালার আসছে, লাল এসা পড়ছে। জি জি কালার আসতেছে ভাই। লাল এসা পড়ছে, এই যে ঠোঁটের নিচে লাল। জি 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 তারপরে এই মাথাও লাল আছে। মাথাও লাল আসছে। এই যে ফেদারও কিন্তু গ্রিনের থেকে ইয়েলো আস্তে আস্তে আসতেছে। জি জি তো এটা দাম চা হচ্ছে 14,000 টাকা। 14,000 টাকা। দামাদামি করে কমানো যাবে। কমানো যাবে। প্রিন্ট চেক কোন আছে? রানিং। হ্যাঁ রানিং পেয়ার। এটা ব্রিডিং হিস্টরি দেওয়া যাবে। 3 দিন আগে আমার পাশে ব্রিড করছে, এটা হিস্টরিও দেওয়া যাবে। পাখির সাথে ভিডিও মিলে দেখে নিয়ে যেতে পারবো 100% গ্যারান্টি সহকারে। এটা দাম চা হচ্ছে 14,000 টাকা। 14,000। হ্যাঁ আলোচনা সাপেক্ষে কমানো যাবে। তারপরে এখানে আছে অ্যালবিনো পাইস। অ্যালবিনো পাইস দুটোটাই টেম, ফুল টাইম। হ্যাঁ দুটোটা ফুল টাইম নিজে নিজে খাইতে পারে। পার পিস 3500 টাকা। পার পিস 3500 টাকা। হ্যাঁ তারপরে অরেঞ্জ হেড অফলাইন লাভবার্ড, এটা ফুল টাইম। এটা রাখবেন কত ভাই? এটা দাম চা হচ্ছে 3,000 টাকা। 3,000 টাকা। হ্যাঁ, এখানে যা পাখি আছে আমার কোনোটাই একদম না, দামাদামি করে নিতে পারবে। ভাই ফোন নাম্বারটা একটু দিবেন। 0167 22 63 796। লোকেশন আর নাম। লোকেশন পুরান ঢাকা, নাইন্দা। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি জাতের পাখি আনছেন ভাই? আজকে অল্প কিছু পাখি নিয়ে অল্প আসছি। কিছু। আচ্ছা একটু দেখি অল্প ভাই। কিছু কম দামের কিছু পাখি আছে, দেখাবো ইনশাল্লাহ। ভাই এটা কি জাতের পাখি ভাই? এটা হলো অস্ট্রেলিয়ান রিংনেক পাখি। অস্ট্রেলিয়ান রিংনেট পাখি। বিক্রি কত হলে করবেন ভাই? এটা হলো 1,70,000 টাকা। ভাই এটা কি ডিএনএ আছে? ডিএনএ লাগবে না ভাই, ওই মেল পাখি দেখেন মাথায় মাথায় লাল টিকি আছে। আর রিংনেট ভাই? এটা ডাবল ফ্যাক্টর ভায়োলেট ভাই। কত চাচ্ছেন? এটা 1,60,000 টাকা। 1,60,000। ভাই এটা জোড়া কই? এটার জোড়াটা নাই ভাই, স্টক করে মারা গেছে। স্টক করে মারা গেছে। এটা যাচ্ছে 70,000। 70,000। ভাই এটার নাম কি মেডিসনের? এটা চ্যাটারিং লরি। ক্যাটারিং। আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? এটা ব্ল্যাক ক্যাপ লরি। ব্ল্যাক ক্যাপ লরি। এটার দাম কেমন ভাই? এটা 1,30,000। 1,30,000। ভাই ইয়েলো রিংনেট কি এটা পেয়ার? হ্যাঁ ওইটা ফেয়ার আছে, আবার সিঙ্গেলও বেচতে পারবো। ওগুলো নিউ অ্যাডাল পাখি। মানে যা আছে জোড়া নেক সিঙ্গেল নেক দিতে হ্যাঁ পারবেন। নিয়ে দিতে পারবো। আর ককটেল কত যাচ্ছেন ভাই? এটা 7,000 টাকা, একদম রানিং পাখি। লুটিনো পাল। হ্যাঁ লুটিনো পাল। আর ভাই সানকুনুর কত যাচ্ছেন? সানকুনোটা একদম কনফার্ম ব্রিডিং পেয়ার, ডিএনএ সহ। এটা হলো 55,000। 55,000। আর ভাই লরি? লরি রেড কালার লরিটা একদম ব্রিডিং পেয়ার, 3বার ডিম বাচ্চা করা। 3বার ডিম বাচ্চা করা। ওটা হলো 45,000 টাকা, রেড কালার লরি। আচ্ছা ভাই কার্কোজিং কত যাচ্ছেন ভাই? এটা 13,000 টাকা, কনফার্ম ব্রিডিং পেয়ার। আচ্ছা কনফার্ম ব্রিডিং পেয়ার। ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিবেন ভাই। আমার ফোন নাম্বার হলো 01686 628541। লোকেশন সাভার ইপিজেড। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, যদি কারো কোনো পাখি লাগে আমাকে স্ক্রিনশট দিয়ে আপনারা দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় যে ডেলিভারি? কোনো জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দিব। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।